হ্যালো এভরিওয়ান, সুপারবাইক তো আমাদের সবার পছন্দের। বাংলাদেশে যখন থেকে সিসি লিমিট আপডেট করে 350 সিসি করা হয়েছে তখন থেকেই সবার মনে এক কথাই জেগেছে, বাংলাদেশে কি আদৌ আসবে কাওয়াসাকির মনস্টার বাইক নিনজা Zx25r। এই Zx25rই হলো এই 250 সিসি সেগমেন্টের একমাত্র বাইক যেটি অন্যান্য 250 কিংবা 300 সিসির বাইকগুলো থেকে অনেক বেশি পাওয়ারফুল। ধারণা করা যাচ্ছে বাংলাদেশে যেহেতু কাওয়াসাকির নিনজা 125 বাইকটি বাংলাদেশে অফিসিয়ালি পাওয়া যাচ্ছে, তাই সিসি লিমিট আপডেটের পর এই মাস্টারপিস সুপার বাইকও হয়তো ভবিষ্যতে আমরা বাংলাদেশের রাস্তায় দেখতে পাবো। আশা করা যাচ্ছে বাইকটি ভারতের বাজারে লঞ্চ করা হলে দাম রাখা হতে পারে 8 লক্ষ রুপি, যা বাংলাদেশে অ্যাভেলেবেল হলে দাম হতে পারে প্রায় 17 থেকে 20 লক্ষ টাকার আশেপাশে। তাই আর দেরি না করে আসুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই কথা বলা যাক বাইকটির ইঞ্জিন সেকশন নিয়ে। বাইকটির ইঞ্জিনে থাকছে 249.5 সিসি ইনলাইন 4 সিলিন্ডার 4 স্ট্রোক 16 বাল্ব ডগ লিকুইড কুলড ইঞ্জিন। বাইকটিতে ফুয়েল সাপ্লাই সিস্টেম হিসেবে থাকছে এফআই। এই ইঞ্জিনটি থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার আউটপুট পেয়ে যাবেন 43.5 এইচপি এট 15,500 আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন 21.2 নিউটন মিটার এট 14,500 আরপিএম। স্পোর্টস বাইকটির ব্যালেন্সের জন্য দেওয়া হয়েছে এর সামনে 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 110/70 সেকশন এবং পিছনেও 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 150/60 সেকশনের রেডিয়াল টিউবলেস টায়ার। ব্রেকিং এর দিক থেকে বাইকটির ফ্রন্টে পাবেন 310 মিলিমিটার সেমি ফ্লোটিং সিঙ্গেল ডিস্ক এবং পিছনে 220 মিলিমিটার সিঙ্গেল ডিস্কের সাথে ডুয়েল চ্যানেল এবিএস। এবার কথা বলা যাক বাইকটির বডি ডাইমেনশন, চেসিস এবং সাসপেনশন নিয়ে। বাইকটির শক অ্যাবজর্বার হিসেবে সামনে পাচ্ছেন 37 মিলিমিটার ইউএসডি টেলিস্কোপিক ফোর্কস এবং পিছনে অ্যাডজাস্টেবল মনোশক। 15 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি মিলিয়ে বাইকটির ওজন প্রায় 182 কেজি। হুইল বেস 1380 মিলিমিটার, গ্রাউন্ড ক্লিয়ারেন্স 125 মিলিমিটার, ওভারঅল লেন্থ 1980 মিলিমিটার, ওভারঅল হাইট 1110 মিলিমিটার এবং সিট হাইট 785 মিলিমিটার। এরপর কথা বলা যাক বাইকটির ইলেকট্রিক্যাল ফিচার নিয়ে। বাইকটিতে আপনারা পাচ্ছেন ফুল ডিজিটাল স্পিডোমিটার, যেখানে পাচ্ছেন স্পিডোমিটার, ওডোমিটার, ফুয়েল ইন্ডিকেটর, এবিএস লাইট সহ যাবতীয় সব ইনফরমেশন। বাইকটিতে টেকোমিটার পাচ্ছেন অ্যানালগ। তাছাড়া বাইকটি দুইটি রাইডিং মোডের সাথে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাডভান্স ফিচার হিসেবে পেয়ে যাচ্ছেন স্লিপার ক্লাচ এবং ট্রাকশন কন্ট্রোল। বাইকটির ফ্রন্টে পাচ্ছেন এলইডি হেডলাইট এবং বাইকটির টেল লাইট পাচ্ছেন এলইডি। তাছাড়া বাইকটির টার্ন সিগন্যাল ল্যাম্প পাবেন এলইডি। সব মিলিয়ে এবার আসুন জেনে নেওয়া যাক বাইকটির পারফরমেন্স, টপ স্পিড এবং মাইলেজ। কাওয়াসাকি Zx25r এই ফুল ফেয়ার স্পোর্ট বাইকটি থেকে আপনারা টপ স্পিড পেয়ে যাবেন প্রায় 190 কিলোমিটার প্রতি ঘন্টায়। স্পিড কন্ট্রোল করার জন্য আপনারা পেয়ে যাবেন 6 স্পিড গিয়ার বক্স এবং সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন প্রায় 25 কিলোমিটার প্রতি লিটার তেলে।